হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সঙ্গীতাস ক্রিয়েশন। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব একটা ভালো নেই। যা গরম পড়েছে, আশা করি তোমাদেরও খুব একটা ভালো লাগছে না। প্রচণ্ড গরম পড়ে গেছে। তো আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে ট্রাই করো। আর বিশেষ করে তো সন্ধ্যেবেলা এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখতে থাকো রেসিপিটা কী হচ্ছে। তোমাদের দাদাভাইও এখন আসছে, ওই বাড়িতে রয়েছে, আসছে এখন। তো চলো দেখা হবে আবার কিছুক্ষণ পর। এখন চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন ফিঙ্গারের মতো করে কেটে নেওয়া হচ্ছে। দোকানে বলেছিলাম সলিড দিতে বেশি, কিন্তু দেয়নি। বেশিরভাগই এখানে হাড়ের মাংস রয়েছে, তো সলিড মাংস এটা বেশি ভালো হয় রেসিপিটা। মা এখন চিকেনগুলোকে কেটে নিচ্ছে, কেটে দেখতে থাকো তোমরা। এবার চিকেনটাতে আদা বাটা রসুন বাটা দেওয়া হলো, লঙ্কার গুঁড়ো, লেবুর রস দেওয়া হচ্ছে এখন, পরিমাণ মতো লবণ দেওয়া হলো, ব্ল্যাক পেপার দেওয়া হলো। এবার পুরো মিশ্রণটিকে মাখাতে হবে, ভালো করে ম্যারিনেট করে 45 মিনিট মতো ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আমাদের চিকেনটা ম্যারিনেট করা কমপ্লিট। এবার ফ্রিজে রেখে দেবো। চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। এখানে একটাতে ময়দা নিয়ে নিয়েছি আর 45 মিনিট পর চলে এসেছি। চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। তো এখন দেখো আমরা কোটিং করবো চিকেনটাকে। চলো কোটিং করে নেওয়া হোক। কোটিং করে নিয়ে 15 মিনিট আবার এটাকে রাখবো। এইভাবে করো, রেসিপিটা খুবই ভালো লাগবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে তো আরো ভালো লাগবে। দেখো জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো। চিকেনটাকে আগে ফিঙ্গারের মতো করে কেটে নিও। আমরা সেরকমভাবে পারিনি, সলিড সেইভাবে পারিনি। দুধ দিয়ে কি করবে? এটা এখন হবে ডিম করবে, এটাতে দিয়ে বিস্কুটের গুঁড়ো আলাদা করে দেওয়া হবে। তো আগে কোটিংটা করে নিই, তারপরেই দেখাচ্ছি। এতে ভালো হবে তো নাকি? এই দেখো, আশা করি ভালোই লাগবে। দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে খেতে। আজকে দুপুরে অনেক খাওয়া বেশি হয়ে গেছে। আবার খাবে কি আছে? আমার তো মনে হচ্ছে কেএফসির কি বলে না, হ্যাঁ, কেএফসি চিকেন ফ্রাই। হ্যাঁ কেএফসি চিকেন ফ্রাই থেকেও মনে হয় বেটার হবে। চিকেন ফিঙ্গার এটা। চিকেন ফিঙ্গার না? আচ্ছা, চিকেন ফিঙ্গার। তাহলে আমরা একটা দোকানই দিয়ে ফেলি বিকেলবেলা করে। দোকানে তুমি চালাবে, একটু নিজেকেও দেখাও। আমাকে আর কি দেখো, তোমাকে দেখি না না, দেখো বন্ধুরা, ময়দা দিয়ে চিকেনগুলো কোটিং করা হয়ে গেছে। এখন 10 থেকে 15 মিনিট এরকম থাকবে, তারপর আবার আমরা ফিরে আসছি। করার পর আমরা রেখে দিয়েছি। এখন দুধের সাথে একটা ডিম মিশিয়ে নিচ্ছি। একটাই থাক না, এখন দুটো লাগবে, অনেকটা রয়েছে, দুটো দিলে ভালো হবে। তোমরা পারলে একটাও দিতে পারো, যতটা লাগবে প্রয়োজন অনুযায়ী।
দুধের সাথে ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আমরা। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিন দুধের মধ্যে। না, লঙ্কা গুঁড়ো দিতে হবে না, অনেকটা দেওয়া হয়েছে চিকেনে। ব্ল্যাক পেপার? ব্ল্যাক পেপারও দেওয়া হয়েছে। হয়ে গেল। এবার এই বিস্কুটের গুঁড়ো আমরা নিয়ে নিচ্ছি। তোমরা যদি বিস্কুটের গুঁড়ো না পাও, ঘরেই বিস্কুটটাকে গুঁড়ো করে নেবে, টোস্ট বিস্কুট হোক বা অন্য কিছু হোক দিয়ে। এবার আমরা আবার ম্যারিনেট করব। ফার্স্টে আমরা এটা দুধ আর ডিমের মিশ্রণটাতে চুবিয়ে নিয়ে তারপর আবার বিস্কুটের গুঁড়োয় কোটিং করব। বলো কি বলছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ডুবিয়ে দিই। তুমি ডুবিয়ে দাও আর মা কোটিং করবে। খুব সুন্দরই লাগছে দেখে। ডিমটা একটু ফাটিয়ে নাও তো। ডিমটা বাবা, হাতে তো জোর নেই মনে হচ্ছে। আমি ধরতে পারছি না ঠিক করে। বলো। দেখো চিকেনগুলোকে এখন কোটিং করে নিচ্ছি। পড়ে গেল। এত কষ্ট করে করবো আর ভালো না হলে কি হয়? অবশ্যই ভালো হবে। ভিডিওটি দেখে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। ডিমের খোসার ওটা সরিয়ে দাও। ডিমের খোসার প্লেটটা সরিয়ে দাও। একটা ডিম দিলেই হয়ে যেত, দেখো। ঠিক আছে, ওটা দিয়ে ফ্রাই করে খেয়ে নেবে। বলো, এবার লাস্ট কোটিং করা হয়ে গেছে, এবার ফ্রাই করার পালা। 10 মিনিট। দেখো বন্ধুরা, কোটিং করা কমপ্লিট হয়ে গেছে। এইবারে 10 মিনিট রাখার পর এটাকে আমরা ফ্রাই করে নেব। ফ্রাই করে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি জিনিসটা কেমন হলো। দেখো বন্ধুরা, কড়াই হালকা গরম করে নিয়ে তারপর তেলটাও দিয়ে দিয়েছি। আর মা মিডিয়াম আঁচে রাখো। এই হালকা তেলেই আমরা মিডিয়াম আঁচেই ভাজবো। দেখো মা নিয়ে চলে এসছে, কেমন লাগছে দেখো। ফ্রাই হচ্ছে, হালকা আছে করে মা, ভেতরে চিকেন সেদ্ধ হবে না। তোমরাও কিন্তু করে দেখো, অবশ্যই করে দেখো, রেসিপিটি খুবই ভালো লাগবে তোমাদেরও। চলো পুরো চিকেনটা ফ্রাই হয়ে যাওয়ার পর শেষ পজিশনে কি হলো সেটাই তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, ফার্স্টে যেগুলো দেওয়া হয়েছিল ফ্রাই কমপ্লিট। হয়ে গেছে। এটা আমাদের কিচেন, দেখো বাপের বাড়ির। মা ফ্রাই করছে এখন চিকেনগুলো, বেশ কিছুটা দেওয়া হয়ে গেছে। মা এখন ছাদে গেছে পাম্পে জল ভরে গেছে কিনা দেখার জন্য। চলো ততক্ষণ আমি উল্টে নিই, বেশি পণ্ডিতি করতে গেলে আবার বকা খাবো মায়ের কাছে। এখনো হয়নি, এক পিঠও হয়নি, হয়ে যাক এক পিঠ আগে, তারপর আবার উল্টে দেব। খালি গায়ে মানুষ বসে থাকে। দাও সসটা দাও, ভাইয়ের জন্য তুলে রাখো, ভাইয়ের জন্য ওই থালাতে একবার করে তুলে রাখো। হ্যাঁ এখানে নাও। হ্যাঁ ওই বাড়ির জন্য কটা রেখে দাও। তো চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই। আমার খাওয়া হয়নি এখনো, দেখি কেমন লাগছে। হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এখন সব কমপ্লিট হয়ে গেল। খেয়ে রেসিপিটি তো খেয়ে সবাই খুব ভালো বলেছে, তোমাদের দাদা ভাইয়ের তো খুবই ভালো লেগেছে। তো তোমরাও করে অবশ্যই কিন্তু খেয়ে দেখো কেমন লাগলো, আর প্লিজ কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বাই, গুড নাইট।